মাত্রাতিরিক্ত টক্সিন পাওয়ায় ভারতের একটি কোম্পানির তৈরি ভেজাল কাশির সিরাপের ওপর বৈশ্বিক সতর্কতা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কোল্ড আউট নামের ওই সিরাপটি ইরাকে রপ্তানি করা হয়েছিল। সোমবারের ওই সতর্কতায় বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, নিম্নমানের কারণে ওষুধটি ব্যবহারে মারাত্মক ঝুঁকি রয়েছে। বিশেষ করে শিশুরা এটি সেবন করলে গুরুতর অসুস্থ হওয়া এমনকি মৃত্যুর ঝুঁকিও রয়েছে। ফোর্স ল্যাবরেটরিজকে দিয়ে সিরাপটি তৈরি করিয়েছিল ভারতের ওষুধ কোম্পানি ড্যাবিলাইফ ফার্মা। ইরাকে রপ্তানি করা ওই কাশির সিরাপে 25% ডায়েথিলিন ও 2.1% ইথাইলিন পাওয়া গেছে, যা মানবদেহের সহনীয় মাত্রার চেয়ে অনেক বেশি। গত 10 মাসে ভারতে তৈরি কফ সিরাপের ওপর এটি পঞ্চম নিষেধাজ্ঞা।